কি জন্য আবার ডাকতেছে মাম হ্যাঁ? কি এসব কি নিয়ে এসছো? ও শীতের শপিং। এটা কার? ও আমার বউয়ের। তাই তো সুন্দর। হে এটা আবার কি নিয়ে এসছো আমার জন্য ছাতার মাথা? হে তেলা পোকা বানানোর জন্য আবার নিয়ে এসছে। আল্লাহ আমাকে আর কত অপমান করবা। আমার বউটা কেমন হয়েছে তাড়াতাড়ি দেখি তো। দেখছো বউটা কত সুন্দর নিয়ে আসতেন আবার তেলা পোকা। কি করতে ইচ্ছা করে আর